আসসালামু আলাইকুম। কনফিডেন্স পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিল টেকনোলজিতে সকলকে স্বাগতম। সিভিল ডিপার্টমেন্টের সাইট সুপারভিশনের মাধ্যমে প্র্যাকটিক্যাল ক্লাস অনুষ্ঠিত হচ্ছে। ঢাকা-আরিচা মহাসড়কের চাইল্ড লাইনে বৃদ্ধিতে ব্রিজ নির্মাণ কাজ পরিদর্শন করার সময় ছাত্রছাত্রীদের বাস্তব কাজের উপর অভিজ্ঞতা অর্জনের জন্য ক্লাস পরিচালনা করছেন মানিকগঞ্জ সড়ক ও জনপথ অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আলমগীর হোসেন স্যার এবং সিভিল ডিপার্টমেন্টের শিক্ষকবৃন্দ। আর সিভিলে যেটা বললাম যে ইওর সোলা কি যে সিভিলে করতেছ, কিন্তু পাশাপাশি তোমাদের চেষ্টা থাকতে হবে যে কোনো